হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য পরের মতন নতুন ভিডিও এনেছি। গাড়িটার আমরা ইঞ্জিনটা খুলেছি। এই গাড়িটার ইঞ্জিন করব অ্যাপাচি 160 RTR। এই গাড়িটা ফুল ইঞ্জিন হবে। এখানে আমরা ক্র্যাঙ্কটাকে রিফিনিং করে নিয়েছি, ক্র্যাঙ্কের রডটাকে চেঞ্জ করে দিয়েছি, আর এই পাশে বিয়ারিংটাকেও নতুন লাগিয়েছি। আর এখানে আমাদের একটা আছে নতুন বিয়ারিং, এই বিয়ারিংটাও নতুন লাগাবো আমরা। আর এগুলো বিয়ারিংও নতুন লাগাবো। যতগুলো বিয়ারিং আছে রোলার বিয়ারিং সবটা কিন্তু আমাদের নতুন লাগবে। অ্যান্ড ওর সাথে সাথে আমাদের ক্লাচ প্লেটও চেঞ্জ হবে। আমরা এফসিসি কোম্পানির ক্লাচ প্লেটটাও নিয়েছি এখানে। এটা অরিজিনাল সাপ্লাই, আপনারা এটাও লাগাতে পারেন, এটাও ভালো কোম্পানি। তার সাথে সাথে আমরা এখানে অয়েল সিল কিটটাকেও চেঞ্জ করব। ইঞ্জিনের যতগুলো আছে অয়েল সিল কিট, উষা কোম্পানির একটা পিস্টন নিয়েছি 25 সাইজ। আমাদের এটা স্ট্যান্ডার্ড ছিল, আমাদের ব্লকটা স্ট্যান্ডার্ড ছিল। এটা হালকা বোর করে আমরা 25 সাইজ করে নিয়েছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পিস্টন 25 সাইজ। আমরা এখন সর্বপ্রথম ফুল ইঞ্জিনের চেম্বারটাকে ভালোভাবে বাঁধবো। আর গিয়ার বক্সটা কিভাবে সেটিং করে আপনারা ফুল ভিডিওটা দেখেন। আর ফুল ইঞ্জিনটা কিভাবে করে বা কিভাবে বাঁধে ভালোভাবে আপনারা ফুল ভিডিওটা দেখেন, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ বলবো। চলেন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আগে গিয়ার বক্সটাকে ভালোভাবে বেঁধে নেব। গাইস গাইস আমাদের এই বিয়ারিংটা সর্বপ্রথম আগে বসিয়ে দেবো এখানে, ইজি কিন্তু বসে যাবে। আমাদের এখানে কিন্তু পুরো নতুন বিয়ারিংটা বসিয়ে দিয়েছি হালকাভাবে। আমরা পুরাতন বিয়ারিংটা দিয়ে ভালোভাবে এটাকে ঠুকে নেবো, তাহলে ইজি কিন্তু আমাদের বসে যাবে। গাইস আমাদের ভালোভাবে বিয়ারিংটা ঠুকা হয়ে গেছে। বিয়ারিং লক করার জন্য একটা প্লেট হবে, এই প্লেটটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, দুটো স্ক্রু হবে। ফাইনালি আমাদের প্লেটটা টাইট করা হয়ে গেছে। আমরা এবার রোলার বিয়ারিংটাকে ভালোভাবে লাগিয়ে নেব। এটা যেদিকে ইচ্ছা ওদিকে লাগাতে পারেন। এটা আমরা এখানে লাগিয়ে দিচ্ছি ভালোভাবে। গাইস আমাদের বিয়ারিং ঠোকা হয়ে গেছে, এদিকেও ভালোভাবে বসে গেছে রোলার বিয়ারিংটা, আর এই বড় বিয়ারিংটাও ভালোভাবে বসে গেছে। আমরা এবার ক্র্যাঙ্কের ভালো করে বিয়ারিংটাকে বসিয়ে নেব। বিয়ারিং আছে, নতুন বিয়ারিংটা ভালোভাবে বসিয়ে তারপরে ক্র্যাঙ্কটা আমাদের বসে যাবে। হালকা করে গাইস এখানে লুব্রিকেন্ট করে নিতে হবে বিয়ারিং এর সাইডটাকে, আর এখানেও হালকা করে লুব্রিকেন্ট করে নিতে হবে। লুব্রিকেন্ট করা হয়ে গেলে আমরা ভালোভাবে এখানে বসিয়ে দিতে হবে, ইজি কিন্তু বসে যাবে। কেননা লুপ থাকলে ইজি বসে যায় বিয়ারিং। গাইস আমাদের কিন্তু এখানে ক্র্যাঙ্কের বিয়ারিংটা ইজি কিন্তু বসে গেছে। আমরা হালকা করে এখানেও লুব্রিকেন্ট করে নেব, কেননা ইঞ্জিন খুললে বা ইঞ্জিন বাঁধার সময় ভালোভাবে লুব্রিকেন্ট করে নিতে হবে। কেননা সবসময় এমার্জেন্সি ইঞ্জিনে মোবিলটা সব জায়গায় ছড়ায় না, ওই জন্য বিয়ারিংগুলোতে ভালোভাবে লুব্রিকেন্টটা করে নিতে হবে। আমাদের এই চেম্বারের কাজ শেষ। আমরা এবার এই চেম্বারটাকে ফিটিং করব। এই চেম্বারে ফিটিং করার জন্য আমাদের এখানে একটা বিয়ারিং লাগবে। এখানেও আমাদের এখানে নতুন বিয়ারিং লাগবে, নতুন বিয়ারিংটা এখানে দেবো। আমাদের এই বিয়ারিংটা কিন্তু ভালো ছিল, ওই জন্য ভালো বিয়ারিংটা আমরা চেঞ্জ করছি না, ভালোভাবে দেখে নিয়েছি। গাইস আমাদের এখানেও একটা নতুন বিয়ারিং নিয়েছি, বিয়ারিংটা এখানে ভালোভাবে বসিয়ে নেবো। আমাদের এই সাইডটাকে ভিতর দিকে রাখতে হবে, কেননা এখানে যদি মোবিল আসে তো এখান থেকে এখানে কিন্তু মোবিলটা উঠবে না। ওই জন্যই এখানে আমাদের এই দিকটা এদিকেই থাকবে, কেননা কোম্পানি তো এভাবে দিচ্ছে, ওই জন্য আমরাও এটা এভাবেই দিব। এই দিকটা নিচ দিকে দেবো, সিল দিকটা। আমরা পুরাতন বিয়ারিংটা দিয়ে আমরা কিন্তু এটা বিয়ারিংকে ভালোভাবে বসিয়ে নিয়েছি। ফাইনালি গাইস আমরা এখানে বিয়ারিংটা বসিয়ে নিয়েছি। আমরা এখানে হালকা করে লুব্রিকেন্টটা করে নেব। আমাদের আউটপুট শ্যাফটে ইনপুট শ্যাফটে হালকা করে লুব্রিকেন্ট করে নেব। আমাদের আউটপুট শ্যাফটে দুপাশে দুটো কিন্তু ওয়াশার হবে, এপাশে একটা, এগুলো জিনিস লক্ষ্য করে কিন্তু লাগাতে হবে। আর ইনপুট শ্যাফটে এখানে 3টা ওয়াশার হবে এক সাইডে, ক্লাস সাইডে একটা হবে সর্বপ্রথম মোটা ওয়াশার, তারপর একটা রোলার ওয়াশার, তারপর একটা পাতলা এক ধরনের একটা ওয়াশার হবে। আমাদের 3টা ওয়াশার এদিকে আছে, আর একটা ওয়াশার এখানে আছে, একটা ওয়াশার এখানে আছে। আমাদের ইনপুট শ্যাফট আউটপুট শ্যাফট এখন আমাদের ফিক্সড করা আছে, আমরা আগে এখানে লাগিয়ে নিচ্ছি। গাইস আমাদের কিন্তু আউটপুট শ্যাফট ইনপুট শ্যাফট চেম্বারে বসানো হয়ে গেছে। আমরা এবার
গিয়ার ড্রামটাকে ভালোভাবে এখানে ফিটিং করে নেব। গাইস, গিয়ার ড্রাম ফিটিং করার আগে আমাদেরকে আগে এগুলো গিয়ারের প্রিমিয়ামের এইগুলোকে লাগিয়ে নিতে হবে ভালোভাবে। তো এটা হচ্ছে আউটপুট শ্যাফট হবে দুটো আউটপুট শ্যাফটে, কেননা আমাদের এটা হবে নিচে আর এটা হবে আমাদের উপরে। এটা হবে আমাদের নিচে আর এটা হবে আমাদের উপরে। এটা আমার এটা বড় আছে, এটা আমাদের নিচে হবে উপরে। আমাদের এটা হবে ইনপুট শ্যাফটে, এটা একটাই আছে আমাদের এখানে, ইজি কিন্তু লেগে যাবে। আমাদের কিন্তু এখানে ফিটিং করা হয়ে গেছে গাইস। আমরা এবার গিয়ার ড্রামটাকে ভালোভাবে ফিটিং করে নেব। গাইস, আমাদের কিন্তু গিয়ার ড্রাম ফিটিং করা হয়ে গেছে। আমাদের এবার গিয়ার পড়ছে কিনা ওটা ভালোভাবে চেক আপ করে নিতে হবে আমাদের। গাইস, আমাদের এখন নিউট্রাল আছে। আমরা গিয়ারটাকে ভালোভাবে চেক আপ করে নিয়েছি, আমাদের গিয়ার কিন্তু ঠিকঠাকভাবে পড়ছে। আমরা এবার কিকস্যাফটের এখানে পিনিয়ামটা হবে, পিনিয়ামটা ভালোভাবে দিয়ে আমরা তারপরে আমার চেম্বারটা বসিয়ে দেবো। এখানে একটা ওয়াশার হবে, আমাদের এখানে বোন আঠা লাগাতে হবে। বোন আঠা লাগিয়ে গাইস, আমাদের এই চেম্বারটাও ভালোভাবে ওয়াশ করা হয়েছে, আমরা বিয়ারিংটাকে ভালোভাবে বসে নিয়েছি। গাইস, ফাইনালি আমাদের চেম্বার বসানো হয়ে গেছে। আমরা এবার এখানকার পুশিংটাতে ভালোভাবে বসিয়ে নেব। এদিকে দেখো। ফাইনালি গাইস, আমাদের এটা পুশিংটা ভালোভাবে টাইট করা হয়ে গেছে। আমরা এবার চতুর্থ সাইডে যতটুকু বোল্ট আছে সম্পূর্ণ বোল্টকে লাগিয়ে নেব। সর্বপ্রথম এখানে একটা বোল্ট হবে, একটাই বোল্ট আছে, বোল্টটাকে ভালোভাবে এদিকটা টাইট করে নিতে হবে আমাদেরকে। এদিকটা আমাদের বোল্ট বেরানো হয়ে গেছে, এই সাইডে যতটুকু বোল্ট আছে সম্পূর্ণ ভালোভাবে ভিড়িয়ে দেবো। ফাইনালি গাইস আমাদের এদিকটা টাইট করা হয়ে গেছে সম্পূর্ণ। আমরা এবারে গ্লাস সাইডটা ফিটিং করার পরে আমরা ব্লক কিটটা ফিট করব। গ্লাস সাইডটা স্টেপ বাই স্টেপ আমরা ফিট করব, আপনারা দেখতে থাকুন। গ্রামের এটাকে প্রিমিয়ামটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে এখানে। এটা ভিড়ে যাবে অটোমেটিক, দেখেন গাইস আমাদের ফিটিং করা হয়ে গেছে। আমরা এবার এখানে একটা স্ক্রু হবে, স্ক্রুটাকে ভালোভাবে লাগিয়ে নিতে বাস হয়ে গেছে। গাইস, আমাদের স্ক্রুটা ভালোভাবে বিট দিয়ে টাইট করে নিয়েছি। বছরের পরে একটা নাট হবে 10 নম্বর বোল্ট। গাইস, ফাইনালি আমাদের টাইট করা হয়ে গেছে। আমরা এটা ভালোভাবে খেলিয়ে কিন্তু দেখে নিতে হবে এখানে খেলছে কিনা। আমাদের এখানে ঠিকঠাকভাবে খেলছে কিন্তু, তার মানে আমাদের এটা ভালোভাবে ফিটিং হয়ে গেছে। ক্লাচ হাউজিংটাকে ভালোভাবে আমরা টাইট করে নিয়ে সিলের থেকে রিপেয়ারিং করে আমরা এবার এখানে একটা লক হবে গাইস, লকটাকে এখানে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আমাদের মোবিল পাম্পের পিনিয়ামটাকে ভালোভাবে এনে লাগিয়ে দিতে হবে। এটার কোনো উল্টা সিধা হয় না গাইস,
যেমন ইচ্ছা আছে তেমন দিতে পারেন। তারপরে একটা ওয়াসার হবে গাইস, এখানে একটা লক সিস্টেম ওয়াসার আছে, এখানে লকটা এখানে হয়ে যাবে এই যে। তারপরে একটা উল্টা থ্রেডের এটা নাট হবে গাইস। ক্লাচ হব বসানোর পরে এখানে একটা ওয়াসার হবে, এই ওয়াসারটা হবে উল্টা সিধার, এখানে উল্টা সিধার ব্যাপার আছে। এই রাউন্ড সাইডটা হবে ভিতর সাইডে, আর প্ল্যান সাইডটা হবে উপর সাইডে। আমাদের রাউন্ড সাইডটা ভিতর সাইডে রাখতে হবে। আমাদের এখানে ক্লাচ কিটটা সেটটাই লাগবে, আমরা এফসিসি ক্লাচ কিট নিয়েছি। প্রথমে আপনাদেরকে বলেছি এফসিসি কোম্পানির ক্লাচ কিটটা কিন্তু খুব খারাপ না, এটা অরিজিনাল সাপ্লাই, অরিজিনালকে সাপ্লাই দেয়। ওই জন্য আমরা কিছু কম পড়েছে, ওই জন্য আমরা এফসিসি কোম্পানির ক্লাচ কিটটা নিয়েছি। ফাইনালি গাইস আমাদের মোবিল পাম্পের পিনিয়ন ফিটিং করা হয়ে গেছে, আমাদের ক্লাচ সেন্টারটাও ফিটিং করা হয়েছে। আমরা এবার ক্লাচের সেন্টারটাকে ভালোভাবে লাগিয়ে দেবো, ক্লাচ সাইডটাকে। এখানে একটা ছোট বল হবে, ছোট বলটা এখানে দিয়ে দিতে হবে। ফাইনালি গাইস আমাদের টাইট করা কমপ্লিট। লক কিট ভিড়ানোর আগে আমাদেরকে পিস্টনের রিংটা ভালোভাবে বসে নিতে হবে। আমরা পিস্টনের রিংটা ভালোভাবে বসে নিচ্ছি। সর্বপ্রথম আমাদের এখানে একটা লকটা লাগিয়ে নিতে হবে। আমাদের এটা হবে ইংলের সাইড ইনটেক ভালভ, এটা হবে অ্যাডজাস্ট, এটা হবে অ্যাডজাস্ট, এটা হবে ইংলের ভালভ সবসময় বড় থাকে, ওই জন্য এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ। এটা হবে অ্যাডজাস্ট, এটা হবে ইংল্যান্ড, ওই জন্য আমরা এখানে লাগিয়েছি একটা লক লাগিয়ে দিয়েছি। আমরা এবার পিস্টনের রিংটাকে ভালোভাবে ফিটিং করে নেব। গাইস এই যে আমাদের পিস্টনের রিং, কাঁচ কাটার রিং আছে, এটা অয়েল রিং যেটাই বলেন। আমাদের অয়েল রিংটা এভাবে রাখতে হবে নিচ দিকে, ইংল্যান্ড সাইডে রাখবো আমরা। ইংল্যান্ড সাইডে আমাদের মাঝ বরাবর রাখতে হবে। আর একটা রিং এখানে রাখতে হবে, পাতলা রিং গুলো। এখানে একটা রিং রেখে দিয়েছি আমরা এই সাইডে, ইংল্যান্ড সাইডে এই সাইডে, আর একটা আমরা একজোট সাইডের এখানে রাখবো। আমরা একটা রিং এখানে একজোট সাইডের এখানে রেখেছি এই বরাবর, একটা ইংল্যান্ড সাইডের এই সাইডে রেখেছি, আর ইংল্যান্ড সাইডে খাঁজ কাটা রিংটা এই মিডিল বরাবর রেখেছি। আমরা এবার কালো কালার টপ টু এখানে দেখেন গাইস, এখানে টপ 2 আসছে লেখা, টপ 2 আছে, টপ কর কারণে টপ 2টা আমরা এখানে দিয়ে দেবো ইংল্যান্ড সাইডে। গাইস আমরা ইংলিশ সাইডে এই বরাবর দিয়ে দেবো, আর একটা একজস্ট এই সাইডে দিয়ে দিতে হবে আমাদের। টপ অন গাইস আপনারা দেখতেই পাচ্ছেন, টপ অন আছে। আমাদের একজস্ট সাইডে এই সাইডে দিতে হবে, কেননা এখানে একটা রিং আছে, আমাদের এখানে একটা দিতে হবে। এক জায়গায় রিং যদি হয়ে যায় আমাদের, তাহলে কিন্তু মোবিল খাবে গাড়ি, এক জায়গায় রিং রাখতে হবে না কোনো সময়। আমাদের পিস্টনের রিং বসা কমপ্লিট গাইস। সর্বপ্রথম আমরা এখানে ক্র্যাঙ্কটাকে লুবলিং করে নিচ্ছি। ক্র্যাঙ্ক লুবলিকেন্ট করা হয়ে গেছে, আমরা এবার পিস্টনটাকে হালকা করে অয়েল দিয়ে লুবলিকেন্ট করে নেব। কি গাইস এখানে হালকা করে আমরা কাপড়টাকে দিয়ে নিচ্ছি, কেননা আমার এটা লক আছে, লকটা যদি ইঞ্জিনের ভিতরে চলে যায় তাহলে কিন্তু প্রবলেম হবে। আমাদের কিন্তু লক করা হয়ে গেছে।
এই পাশেও লক করা হয়ে গেছে, আমাদের ওই পাশেও লক করা হয়ে গেছে। আমাদের লুব্রিকেন্ট করা হয়ে গেছে গাইস, মোবিল দিয়ে ভালোভাবে লুব্রিকেন্ট করে নিয়েছি। ব্লকটাকে ভালোভাবে ভিড়িয়ে নিব, আমাদের হালকা হালকা করে ঘুরিয়ে দেখে নিতে হবে। আমরা ঘুরিয়ে দেখে নিয়েছি গাইস, আমরা এবার এখানে টপ করে দিচ্ছি। আমাদের এখানে টপ হয়ে গেছে। জি, আমাদের এখানে ভালভ ফিটিং করার জন্য সর্বপ্রথম এখানে দুটো ওয়াসার হবে, দুটো ওয়াসার দিয়ে দিতে হবে। দুটো ওয়াসার দেওয়া হয়ে গেলে আমাদের এখানে ভালভ অয়েল সিলটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমরা দু সাইডেরই দুটো ভালভ অয়েল সিল লাগিয়ে নিচ্ছি গাইস। আমাদের ভালভ অয়েল সিল বসানো হয়ে গেছে। একজস্ট ভালভ প্রথমে লাগিয়ে নেব, একজস্টটাকে লাগাচ্ছি প্রথমে। আমাদের স্প্রিং এর ফারটা যেটা আছে ওটা সর্ব উপরে রাখতে হবে, এটাও উপরে রাখতে হবে, এটাও উপরে রাখতে হবে আমাদের। আমাদের এখানে দুটো লক আছে, লক দুটো আমরা দিয়ে নিয়েছি এখানে। আমরা এখানে ইজি বসিয়ে প্লাস্টিকের হাত দিতে হালকাভাবে এখানে মেরে দেখে নেবো, কেননা লক যদি ঠিকঠাক না বসে থাকে তাহলে এটা কিন্তু ছিটকে পালিয়ে যাবে। কেননা আমাদের এখানে কিন্তু এখন লকটা ঠিকঠাক ভাবে বসে গেছে। আমাদের এখানে লক বসানো কমপ্লিট। আমরা এবার আমরা সর্বপ্রথম একটা টাইমিং প্যাডকে ভরে নিচ্ছি, সরি এমনে ভরবে। আমাদের টাইমিং প্যাড লাগানো কমপ্লিট। আমরা এবার টাইমিং চেনটাকে লাগিয়ে নেব গাইজ। আমরা এটাও টাইমিং চেনটা অরিজিনাল ইউজ করছি, টিভিএস জেনুইন পার্টস, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আর এখানেও টিভিএস এর লোগো। ফিটিং করা হয়ে গেছে। আমরা এবার হেডটাতে টাইমিং প্যাডটাকে ভালোভাবে ফিট করে নেবো। এখানে ফিটিং করা কমপ্লিট। আমাদের এটা খেলছে কিনা এটাও দেখতে হবে, আমাদের এটা এখানে খেলছে, আমাদের এটা কমপ্লিট ভাবে হয়ে গেছে। গাইস আমাদের হেড ফিট করা হয়ে গেছে, আমরা হেডটা ফিট করে নিয়েছি। আমরা এখানে হালকা করে একটা চেনি বা কিছু রেখে দেবো। আমরা আগে সর্বপ্রথম এই বোল্টটিকে ফিট করে নেব, ফিট টাইট করার পরে আমাদের ক্যামটাকে ভিড়াবো। ফাইনালি গাইস আমরা এখানে টপটা মিলিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। মাছিটা এখানে থাকবে, এবার আবার থাকবে মাছি। এখানে একটা টিক চিহ্ন আছে গাইস, এইখানে এবার আবার একটা এখান থেকে এখানে থাকবে অ্যাডজাস্ট, আর এটা থাকবে এখানে গাইস। আর এখানে ক্যামসাপে এই মিডিল বরাবর থাকবে গাইস, এখানে এই লকটা এটা এটা ফুটা আর এটা ফুটা দুটো এক বরাবর এই মিডিলে থাকবে, এ বরাবর থাকবে গাইস। এখান থেকে এ বরাবর এখানে দেখতেই পাচ্ছেন গাইস, এখানে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে গাইস। এখানে আমরা ম্যাগনেটটাকে ফিট করে নেব গাইস। আমরা এখানে ক্যামসাপটাকে ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। এটা হবে যে পিটা উপরে রাখতে হবে আমাদের, বা এই দিকটাও নিচে রাখতে পারেন, কিন্তু এটা সঠিক জেপি। আমরা এখানে বসিয়ে নিচ্ছি, এটার বল টাইট করা হয়ে গেছে। আমরা এবার ট্যাপিটটাকে ভালোভাবে মিলিয়ে নেবো। ট্যাপিটটা আমরা টেনশনারটাকে ভিড়িয়ে নিচ্ছি। টেনশনার ছোট স্ক্রুড্রাইভার দিয়ে হালকা করে টেনশনারটাকে লোড ছেড়ে দিচ্ছি মাপ পরিমতন। এখানে 6 mm রাখবো, কুলার গেজ 6 mm। মানে ওই তারটা দিকে
গাইস, আমাদের এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে এই চ্যানেলে সাবস্ক্রাইব ও লাইক অবশ্যই করে দিবেন। আপনারা এই চ্যানেলে এরকমই রিলেটেড ভিডিও পাবেন। আর হ্যাঁ গাইস, এই গাড়িটা আমরা ফুল ইঞ্জিনে কাজ করেছি। টিভিএস অ্যাপাচি RTR 160 180 একইভাবে ইঞ্জিন করে। এভাবে যদি ইঞ্জিন করেন তাহলে ইঞ্জিনটা লাস্টিং বেশি দিন করবে। আর এই চ্যানেলটাকে লাইক